नमस्कार बंधुरा, वेलकम टू गुरुकुल स्टाडी सेंटर। माय डियर स्टूडेंट, हमें गत कैकटा भिडियोते तुम्हारे केएमसी एवं पीएससी जो मॉक इंटरव्यू एवं तुम्हारा क्यों इंटरव्यू प्रस्तुति नेबे ताई अनेकगुलो कथा बोले भिडियोते तुम्हारे जो इलेक्ट्रिकल डिपार्टमेंटर जे केएमसी ते चाकरी करे आमादेर गुरुकुलेर ही अन्यतम स्टूडेंट तार साक्षात्कार तुम्हारे दिए। आज के तुम्हारे ये मॉक इंटरव्यू सम्पर्के विशेषकर अने के केएमसी पास करे तारा जानते चेयेछो जे सर मॉक इंटरव्यूटा आमरा किभाबे देव तादेर निये किन्तु आज के आरो कोयेकटा कथा आमी तुम्हारे बोलबो। देखो केएमसी एवं पीएससी दुटोई किन्तु राज्य सरकार कोर टेक्निकल परीक्षा। तुम्हारा जानो जरा नतून तादेर जोने जस्ट एक मिनिटर मध्य एक सेकेंडर मध्य बोले दीची जे राज्य सरकार जे सब टेक्निकल एग्जाम आछे कोर टेक्निकल एग्जाम जरा सिविल इलेक्ट्रिकल मेकानिकल निये पढ़े तादेर जोन्नो पीएससी केएमसी और केएमडीए तार केएमसी रिटेन रेजल्ट तुम्हार मेकानिकल एवं इलेक्ट्रिकल बेरिए छे। आज मंगलवार आजकेर लास्ट खबर पावा पर्यन्त बा गत दिनों जेटा जानते पेरेछिलाम एई उइकेर मध्ये सिविलेर किन्तु बेरोनार सम्भावना आछे सम्भावना आछे। बार बार आमी किन्तु एकटा कथा बोल्लाम तोमाके सम्भावना एकटा आछे आमी जेटा खबर पेयेछि तो जाक सेटा आमी आसबो ना आसबो जेटा जे एई जे मेकानिकल एवं इलेक्ट्रिकल जे रेजाल्ट बेर होयेछे एवं जारा आर डकुमेंट भेरिफिकेशन एवं तारपर इंटरव्यूर जोनो प्रस्तुति निच्छ तादेर क्षेत्रे किछु तथ्य आमी बोलबो तारा सेगुलो अवश्य नजर राखो। आर एर साथे साथे आमी पीएससी क्षेत्रेओ किछु तथ्य तोमादेर बोले देव तारा किन्तु सेगुलो नजर राखो। प्रथमे जदि पीएससी कथा धरि आमी देखेछि जे अनेकेई स्टूडेंट आछो अनेक स्टूडेंट जे तारा षोलो तो पीएससी इंटरव्यू दिएछो अठारो तो दिएछो तादेर किन्तु एबारे थार्ड टाइम तो ये थार्ड टाइमे तारा षोलोर एवं अठारोर थेके कोन जायगाटाय आलादा होयेछो सेटा कि जाचाई करेछो तो सेटा निये आमार किन्तु सन्देह आछे कारण आमी परे व्याख्या करब। तारपरे जादेर टेक्निकल मेन टार्गेट तादेर जादेर टेक्निकल चाकरीटाई मेन टार्गेट अर्थात जारा पीएससी केएमसी केएमडीए छाड़ा स्यार आमी अन्य किछु पढ़ते जाबो ना कारण नन टेक्निकल आमार माथाय ढोके ना अत मैथ आमी करते पारबो ना अत रिजनिंग करते पारबो ना इंग्लिश अल्प करे पढ़ते पारबो ना जिके तो विशाल ब्यापार तो एगुलो जारा बाद दिए पढ़छो तादेर पढ़ार स्ट्रैटेजि कि चेंज करेछो सेटा एक रकम। আর এই কেএমসি কেএমডি রিক্রুটমেন্ট যেটা এবারে রেজাল্ট বেরিয়ে ইন্টারভিউ হবে এই আরেকটা কিন্তু আবার অ্যাড বেরোতে পারে আমি তোমাদের আগে থেকে জানিয়ে রাখলাম এবং সেখানের কয়েকটা করে পোস্ট কিন্তু অলরেডি এই যে ভ্যাকেন্সি এই ভ্যাকেন্সি থেকেই তৈরি হয়েছে সেটাও পরে আমি একটা আলোচনায় আসব। এখন বিষয় হচ্ছে যে কেএমসি এবং পিএসসিতে যে ইন্টারভিউ সেশনটা হয় সেখানে ইন্টারভিউ অনেকেই বলে আমিও বলি কিন্তু আমি মনে করি এটা ইন্টারভিউ সেশন না বলে এটাকে পার্সোনালিটি টেস্টই বলা যায়। পার্সোনালিটি টেস্ট মানে তুমি কতটা কি জানো সেই বিষয়ে তোমার সাথে একটা আলোচনা চলছে এবং আলোচনাটাই তুমি কতটা নিজেকে প্রস্তুতি নিয়েছো সেটা কিন্তু ওখানে বোঝা যায়। তো প্রথমেই আমি আলোচনাতে একটা কথা বলবো এই কিছুদিন এই যাবত এই এই সব স্টুডেন্টদের সাথে মানে মিট হওয়ার পর আমার যেটা মনে হয়েছে যে তিনটে এক নম্বর আমি ছটা পয়েন্ট উল্লেখ করব সেই এক নম্বর পয়েন্টটা হচ্ছে তোমাকে প্রথমেই যে কোশ্চেনটা করা হয় তুমি সরি তুমি কি জানো কতটা জানো আর কতটা ডেপথে জানো এইটা কিন্তু তোমার প্রথম কথা। আমি ধর একটা বেসিক নলেজ তোমাকে বোঝাচ্ছি আমি বললাম মুঘল সাম্রাজ্যের তুমি আকবর নাম শুনেছ আচ্ছা আকবর কী কী জয় সরি তুমি ঔরঙ্গজেবের কথা বলো ধর ঔরঙ্গজেব কী কী জয় করেছে তুমি বললে স্যার এটা এটা জয় করেছে আচ্ছা বলো তো ঔরঙ্গজেবের কয় ছেলে ছিল তুমি ছেলের কথা বললে এবং আবার থার্ডে ঢুকে গেল যে কোন ছেলেকে বা তিনি কাকে সাহায্য করার জন্য
কোনো এক শিখকে তিনি হত্যা করেছিলেন, সেটা কি তুমি জানো? তো এই যে ফেজগুলো তুমি কি জানো, কতটা জানো আর কতটা ডেপথে জানো, এই বিষয়টা কিন্তু তুমি একটু ভালো করে তৈরি করো। এটা হলো আমার এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, আমি যেটা তোমাদের বলেছি সেক্ষেত্রে দুটো ক্ষেত্রেই সেম, কারণ দুটোই কোর টেকনিক্যাল এক্সাম এবং দুটোই টেকনিক্যাল এক্সামেরই তোমার ইন্টারভিউ হচ্ছে টেকনিক্যাল রিলেটেডই হয়। সেখানে দু তিনটে তোমার জেনারেল কোশ্চেন হয়, সেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, পারলে আর একবার আমি লাস্টে বলে দিচ্ছি, ঠিক আছে? সেকেন্ড যেটা আছে, যে দু নম্বর যে পয়েন্টটা আমি তোমাদের বলবো, তোমরা কিন্তু অবজেক্টিভ বিভিন্ন বই পড়ে তোমরা কিন্তু আনসার করেছো। সেক্ষেত্রে যারা মেকানিক্যাল তারা আর এস খুরমি, আর কে জেন, ডি এস কুমার আছে, এবং অনেক বই আরও আছে, দানপত রায়ের সমস্ত বই আছে যেটা স্যারেরা আমাদের পড়ান, সেখান থেকে নোট করে অনেক কিছু দেওয়া হয় ছেলেদের, তো সেটা আমি পরে পরে আলোচনায় আসবো। ইলেকট্রিক্যালে তোমরা জেবি গুপ্তা আছে, আর কে রাজপুত আছে, ভি কে মেহতা আছে, হান্ডা হান্ডা আছে, এছাড়া এখন ইউথ পাবলিকেশনের বইগুলো কিন্তু খুব ভাইটাল। তো আমরা কী করি, আমাদের স্টুডেন্টরা ম্যাক্সিমামটাই ওই অবজেক্টিভ কোশ্চেন পড়ে আমরা আনসার দিই। তো এখানে আমি একটা কথা বলবো, তোমাকে কিন্তু আর অবজেক্টিভ প্রিপারেশানটা এখন নিলে হবে না, তোমাকে ডেসক্রিপটিভ প্রিপারেশানটা কিন্তু নিতে হবে। কারণ তুমি একটা টেকনিক্যাল পরীক্ষায় প্রিলিমস পাস করেছো, সেখানে যে ছেলেগুলো এক্সাম দেয় টেকনিক্যাল স্টুডেন্টদের যে পারফরমেন্স, সেখানে 19.5 পারফরমেন্স, সেই জায়গায় তুমি ওটা পাস করেছো, মানে তুমি কিন্তু অনেকজন স্টুডেন্টকে টপকে এসেছো। তাই তোমাকে আর এখন অবজেক্টিভ তুমি পড়ছো পড়ছো, কিন্তু কিছু কিছু টপিক তুমি 50-60 টপিককে একটা জায়গায় জড়ো করে ওর প্রত্যেকটা ডেসক্রিপটিভ নলেজ কিন্তু করা দরকার। এটা তিন নম্বর, এই কেএমসি বলো পিএসসি বলো, যেটা মূল টার্গেট, যখন ইন্টারভিউয়ার কোশ্চেন করে তুমি কতটা ভালো জানো সেটারই কিন্তু অ্যানালিসিস হয়। মাইডিয়ার স্টুডেন্ট খুব ভালো করে একটা জানবে, যখন আমরাও এখানে মক করাচ্ছি, যেসব স্টুডেন্টের মক হচ্ছে, তাই তোমাকে যখন কোশ্চেন থ্রো করা হয় তুমি কতটা ভালো জানো সেটা যখন ওনাদেরকে বোঝাতে পারবে তবেই সে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়। তার মানে তুমি যদি আগে নিজেকে না ভালো করে নিজে যদি না ভালো বুঝতে পারো, তুমি কিন্তু কখনোই অপরকে বোঝাতে পারবে না। এটাই ছিল আমার মূল বিষয়। চার নম্বর, আমি কেএমসির ক্ষেত্রে, এটা মূলত কেএমসির ক্ষেত্রেই বলবো, যে কেএমসির অনেক স্টুডেন্টই আছো, তোমরা বোরোর যে হেড তাকে কি বলে আর ওয়ার্ডের যে হেড তাকে কি বলে সেটাই কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলো। তো এগুলো কিন্তু গোলালে হবে না, বিশেষ করে কতগুলো ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের এক নম্বর ওয়ার্ড কোন জায়গাটা নিয়ে হয় এবং লাস্ট যে ওয়ার্ডটা আছে কোন ওয়ার্ডটা অন্তর্ভুক্ত হলো, সেই ওয়ার্ডের কিন্তু বিষয়টা তোমাকে কিন্তু একটু ভালো করে জানা দরকার, যে লাস্ট ওয়ার্ড কোনটা আর ফার্স্ট ওয়ার্ড কোনটা, এটা কিন্তু তোমাদের পক্ষে একটা গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি বলেছি যে যে কতগুলো বোরো আছে, কতগুলো ওয়ার্ড আছে, এবং সবথেকে যেটা আমি বলবো, যারা কেএমসির ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের ক্ষেত্রে বলবো, যারা মেকানিক্যাল সেকশান আছো তাদের কিন্তু অবশ্যই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এই যে ফলতা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, গার্ডেনরিচ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা কিন্তু খুব ভালো করে তোমাকে একদম একদম মানে পারফেকশন নলেজ তৈরি করে যেতে হবে। তাই আমি বলবো তোমরা যারা এখনও এক দুদিন হাতে তোমরা পাবে, ভেরিফিকেশান হওয়ার পর তোমরা যেখানে যেখানে এই প্ল্যান্টগুলো আছে তোমরা সেখানে ভিজিট করো এবং জানার চেষ্টা করো যে এখানে কীভাবে কাজ হচ্ছে বা কী করলে সেটা কমপ্লিট হয়, কীভাবে এটা শোধন হচ্ছে, কীভাবে জলটা যাচ্ছে, টোটাল এই জিনিসটা তোমরা মাথার মধ্যে একটা ভালো করে নাও। আর বিভিন্ন সাপ্লায়ার ডিপার্টমেন্টে কী কী সাপ্লাই এখান থেকে দেওয়া হয়, আরও কী কী কাজ করা হয়, রাস্তাগুলো কীভাবে ক্লিন আছে, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এগুলো নলেজ করা দরকার। কারণ যে ডিপার্টমেন্টে তুমি যাচ্ছ, ডিপার্টমেন্ট যদি একটু নলেজ ভালো করে নিতে পারো তারা কিন্তু প্লিজড হবে। তা আমি বলবো যেসব স্টুডেন্ট এরকম কোর টেকনিক্যাল এক্সাম পরীক্ষা দিয়ে পাশ করছো তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো নলেজগুলো রাখা দরকার। কারণ গুরুকুলের দেখবে প্রচুর স্টুডেন্টের আমি সাক্ষাৎকার দিয়েছি, কেএমসি, কেএমডি এবং পিএসসি, তারা কিন্তু এই নলেজগুলো আমি সবাইকেই কিন্তু করে নিয়ে যেতে বলেছিলাম, তারা কিন্তু প্রচণ্ড হেল্প পেয়েছে, ঠিক আছে? থার্ড বলবো, যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছো তাদের ক্ষেত্রে বলবো, তোমরা কিন্তু হাউস মানে ওয়্যারিংটা কিন্তু খুব ভালো করে পড়ে যেও, বিশেষ করে এই যে লাইটগুলো, স্ট্রিট লাইটগুলো আছে তার ফাংশান কী আছে, কীভাবে সেগুলো হয়, তো এই ডিটেলসটা তোমরা জানবে। তারপরে বেসিক যেগুলো আছে বেসিকের বিষয়টা খুব ভালো করে ক্লিয়ার করো,
বেসিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখান থেকে গতবার আমাদের স্টুডেন্টরা ধরেছিল, তোমরাও যারা যারা নতুন একদম ইউটিউবে আছো, তো তোমাদের বলবো তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও তোমরা আবার পাবে, ঠিক আছে? তো আমি এইটাই বলতে চাইছি, তোমরা বেসিকটা ভালো করে প্রিপারেশান নাও। এবার আমি একটা বলবো, পাঁচ নম্বর ছ নম্বর হয়ে গেল, যে পিএসসির ক্ষেত্রে যারা সিভিল ডিপার্টমেন্টের আছো তাদের আমি বলবো, তোমরা রোড, বিশেষ করে রোড, ইরিগেশন, এই যে ডিপার্টমেন্টগুলো, মানে পিডব্লিউডি এবং পিএইচই এবং হচ্ছে তোমার হেলথের এই যে ডিপার্টমেন্টগুলো আছে, যেহেতু অনেক টাইম পেয়ে যাচ্ছ, তাই এগুলো প্রত্যেকটা ধরে ধরে আলাদা আলাদা খাতায় নোট করো। পারলে কোনো সিনিয়র দাদা, কোনো যারা আমাদের এখানে তারা তো স্যারের মারফত যাচ্ছে, অসুবিধা নেই, তোমরা যদি যারা শুনছো যারা যোগাযোগ করতে পারছো না তাদের জন্য বলছি, যে তোমরা কোনো সিনিয়র দাদা বা কলেজের কোনো না কোনো সিনিয়র দাদা এইসব ডিপার্টমেন্টের আছে, তাদের সাথে যোগাযোগ করে তাদের ওখানে কাজের ওখানে যাও, গিয়ে কিন্তু খাতায় নোট করো। কারণ বারবার বলছি, এবারের কিন্তু পিএসসির ইন্টারভিউ যথেষ্ট রকমের কিন্তু হার্ড হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্রচুর স্টুডেন্ট আছে যারা কিন্তু দীর্ঘদিন এই প্রিপারেশান নিয়েছে এবং তারা কিন্তু প্রস্তুতি অনেকটাই ভালো নিচ্ছে। তাই যেহেতু কোয়ালিফাইং মার্কস এবারে নেই, তাই তোমরা কিন্তু কেউ 160, 170, 180 পেয়েছো বলে আত্মতুষ্টিতে না ভুগে তোমরা কিন্তু প্রিপারেশানটা সব থেকে ভালো রাখো। তাই বলবো যে এইভাবে তোমরা প্রিপারেশানটা নাও। আর কেএমসি ছাত্রদের আমি, কেএম স্টুডেন্টদের বলবো, যেভাবে বললাম সেইভাবে প্রস্তুতিটা কিন্তু রাখো, ঠিক আছে? কারণ আগামী দিনে এই সব স্টুডেন্টদের যারা দীর্ঘদিনেই পিএসসি পাস করছো, তাদের কিন্তু পড়ার স্টাইলটা একটু চেঞ্জ করো। আমি অবজেক্টিভ পড়বো এমনভাবে, আবার ডেসক্রিপটিভ প্রিপারেশান নেবো, তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ হবে, সেটা কিন্তু প্রস্তুতিটা আলাদা হবে। তাই মাই ডিয়ার স্টুডেন্ট, আমি বলছি এটা সিরিয়াসভাবে তোমরা কিন্তু প্রস্তুতিটা নাও, কারণ আগামী দিনে কেএমডিএ ভ্যাকেন্সি কিন্তু আসবেই, আজ না হলে কাল, কাল না হলে পরশু আসবেই। তো এই কোর টেকনিক্যাল এক্সামে কিন্তু পেতে গেলে, হ্যাঁ আমি বলছি, এটা তোমরা অনেকে আমাকে বলো, স্যার এখানে তো 5-10টা স্টুডেন্ট, এই 5-10টা পোস্টটাকে স্যার এই এত কম পোস্টে আপনারা কেন বলেন এগুলো? আমি একটা স্টুডেন্ট একটা কথা বলি, রেলে যেমন হিউজ পোস্ট বেরোয়, 1.5 লক্ষর উপর প্রায় 1 লক্ষ পোস্ট বেরোয়, সেখানেও যেমন প্রচুর ছেলে রিক্রুটমেন্ট পাই যারা ওভারঅল প্রিপারেশান নেয়। যেমন দেখো এসএসসি জিডি বেরোচ্ছে, সেখানে 80,000-এর উপর পোস্ট, কেএমসি কেএমডিও হচ্ছে তোমার টেকনিক্যাল পোস্ট, এটা যারা কোর শুধু অনলি টেকনিক্যালকে ভালোবাসে তাদের জন্যই কিন্তু এটা আমি বলি, তাদের জন্য কিন্তু এটা অনেকটা বেটার জায়গা। তো আমি বলবো সেই জন্য যারা ওভারঅল পড়ো তাদের জন্য যেমন পোস্ট থাকে, আর যারা শুধু টেকনিক্যাল দিচ্ছে তাদের জন্যও পোস্ট থাকে। তাই আমি বলবো প্রিপারেশানটা তোমরা সেইভাবে নাও, যেদিকে যেতে চাইছো সেভাবে প্রিপারেশানটা নাও। সামনে রেলের হিউজ ভ্যাকেন্সি, তোমরা রেলের জন্যও কিন্তু প্রিপারেশানটা সেভাবে নিতে পারো। তো এখানে আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে পড়তে গেলে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, তোমরা এই যে নম্বর, বারবার আমি একটা নম্বরের কথা বলি, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ দুটোই করা যায়, 9874074233, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো করে যারা কেএমসির ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ভালো করে ইন্টারভিউ হোক, এবং যারা পিএসসির জন্য নিচ্ছ তারা সিস্টেমেটিকভাবে এখন থেকে তৈরি হোক, যে যে বিষয়গুলো বললাম অবশ্যই কিন্তু মাথায় রেখে আগাবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকুন।